এখন কিছুই জানে না। হ্যাঁ, নিশ্চিন্তে ঘুমোচ্ছে। দেখো আমি কিচ্ছু জানি না। হ্যাঁ, ও আজকে যা করেছিলি তুই, আমার তো জীবন উড়ে গেছিল। হ্যাঁ, বদমাশি করো কুট্টু, এখন কিচ্ছু জানো না কি করেছে। রান্নাঘরে আমার সঙ্গে বসেছিল, এবার 2 মিনিটও হয়নি ও বাইরে বেরিয়েছে। এবার টিফিন খেতে বসেছি আর অমনি ব্যাস, উনি কোথা দিয়ে বাগানে চলে গেছেন। বাগানে গিয়ে আর সে বেড়া টপকে ওইদিকে চলে গেছেন। এইবার তো আমরা খুঁজে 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 একবার হয়রান। আমি তো কেঁদেই ফেলেছি, এরকম অবস্থা। আমার বোন, পাড়ার সবাই ওকে খুঁজতে লেগে গেছে, কোথায় গেল কোথায় গেল, সাড়াও দেয় না, এমন অবস্থা। তারপরে শেষে আমি তো ওই রাস্তায় খুঁজতে চলে গেছি, সবাই আমার দৌড়ানো দেখে বলছে কি হলো কি হলো। তারপরে শেষে আমি আমাদের বাড়িতে একটা কাজের মেয়ে আছে, কাজের বউ, সে নেমে এসে বাগানে 2বার করে আমরা গেছি, কুট্টু কুট্টু করে চেঁচাচ্ছি, কোনো সাড়া নেই। তারপরে শেষে ও আমাকে ছোটা দেখে ও তাড়াতাড়ি ওই বাগানে গেছে, দেখি তো কি করছে। এই কোথায় গেল, বাগানের মধ্যে পুকুর রয়েছে, বাগানের সাইডে। আমার তো চিন্তা লাগছে পুকুরে না পড়ে যায়। তারপরে পুকুরে দেখলাম, পুকুরে তো কিছু নেই। তারপরে আমি ওপাশে দেখছি যে বেড়ার ওই দিকটা দেখি, তো ওদিকে টপকে চলে গেছে নাকি, কোনো সাড়া পেলাম না। তারপরে শেষে ওই ভদ্রমহিলা গিয়ে সেই দেখছে যে বেড়া টপকে ও ওইদিকে চলে গেছে। জঙ্গল সরিয়ে যেতে গিয়ে এবার পায়ে গেঞ্জি আটকে গেছে, 2টো পায়ে গেঞ্জি আটকে গেছে। ভাগ্যি ভালো গেঞ্জি আটকে গেছে, না হলে কি অবস্থা হতো। এখন দেখো কিছু জানে না, গেঞ্জি আটকে গেছে বলে ওখানে উনি শুয়ে পড়েছেন। তারপরে শেষে ওই ভদ্রমহিলা গিয়ে সেই কোনো রকম করে, ওকে কি চ্যাংদোলা করে নিয়ে আসতে পারে, সে কোনো রকম ওখান থেকে হাঁটিয়ে জঙ্গল ছাড়িয়ে নিয়ে এসেছে। এই দেখো, ওই যে চললেন প্রসাদ খেতে চললেন, সব দিকে ঠিক আছে, সব দিকে ঠিক আছে। কি অবস্থা, সারা পাড়া শুদ্ধ খুঁজছে ওকে, কোথায় গেল কুট্টু, কোথায় গেল কুট্টু। দে ওকে একটা কলা দে। যা করেছিস আজকে তুই, আমার একটা জীবন উড়িয়ে দিয়েছিলি তুই। হ্যাঁ, খালি বদমাশি। দেখো এখন কিচ্ছু জানে না, ও কিচ্ছু জানেন না উনি। হ্যাঁ, এখন মানির সঙ্গে প্রসাদ খাওয়া হচ্ছে। হ্যাঁ, মানে প্রায় আধ ঘন্টা ধরে আমরা খুঁজেছি, আধ ঘন্টা ধরে। তারপরে শেষে ওকে পাওয়া গেছে। উফ বাবা, মানে এরা যে এত মায়ার জালে জড়িয়ে থাকে, মানে কান্নাকাটি পড়ে গেছিলো, এরকম অবস্থা। কি হলো? হ্যাঁ, কি এখন কিছুই জানো না তাই না? কিচ্ছু জানো না? কিচ্ছু জানে না। হ্যাঁ, তারপরে এনে দড়ি দিয়ে আটকে রেখেছি, ব্যাস চিৎকার, ও তো বাধা থাকে না। এইবার সেই চিৎকার, সমানে চিৎকার। তারপরে শেষে খেতে দিলাম, খেতে দিয়ে যে এখন খুলে দিয়েছি। দেখো মুখটা দেখো, কিচ্ছু জানে না। আমি কি করেছি? আমি তো কিছু করিনি। তোমরা কেন বকছো আমাকে? হ্যাঁ, কিছু করেনি উনি। দেখ না মুখটা দেখ, ভোলা ভালা করে সাদা সিধা, বদমাস বদমাসি। আর যাবি এরকম? হ্যাঁ, রাস্তার কুকুরে যদি ধরতো কি হতো তোর অবস্থা, কি হতো? হ্যাঁ, আবার শুনছে বসে বসে, দেখো কান পেতে শুনছে। দেখ, ও কিছু জানি না। দেখো এখন প্রসাদ খাওয়ার লোভে বসে আছে, দেখো দেখো দেখো। হ্যাঁ, দে মানে একটা প্রচার দে। আমি আজকে অনেক বড় কাজ করে এসছি না, একটা প্রচার দে। হ্যাঁ, দেখো দেখো দেখো, কলা খাবে, কলা। এই লেগে যাবে হাতে, দে না বাবা, এরকম কেন করছিস? হাতে লেগে যাবে, ছেড়ে দে। হ্যাঁ, হাতে লাগে না, এত সুন্দর করে নেয় না। ছোট্ট একটা বিস্কুট দিলেও হাত থেকে এমন সুন্দর করে নেবে যে হাতে লাগেই না। সুন্দরী না সুন্দরী, বান্দরী হয়ে গেছিল আজকে। সবার এখানে প্রায় দিস না, প্রাণ উড়িয়ে দিয়েছিল। বদমাস, দেখছে দেখো না, কিচ্ছু জানে না, হদল বুড়ি।